সুজান মিঠির লেখা কবিতা অলক্ষী। আমার জন্মের পরপরই শেষ নিঃশ্বাস পড়েছে আমার মায়ের। পাড়ার লোকে আবডালে আমার নাম লক্ষ্মী নয়, অলক্ষী বলেই ডাকে। আমার বাবা নূতন মাকে লুকিয়ে আমার হাতে লজেন্স দিয়ে বলে, খারে সোনা। প্রত্যেক শরতে আমি নদীর ধারে ধারে ঘুরে বেড়াই, কাছের স্রোতে উড়ে বেড়াই, খিদে তৃষ্ণা ভুলে মাথার উপর ভেসে থাকা মেঘ মাখি। ভিজতে ভিজতে আমি নিজেই বৃষ্টি হয়ে যাই মনে হয় তখন। সন্ধেবেলা বাড়ি ফিরলে বাবা বলে, তোর ক্লান্তি লাগে না রে মা? এক আঁজলা মাটি নিয়ে আসি তালদিঘির পার থেকে, দুর্গাগড়ি লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক ইঁদুর সিংহ ময়ূর পেঁচা বাঁকাচোরা সব গড়ে রোদ্দুরে দিই। আর এক আঁচলা মাটিতে মানুষ গড়ি, হাবুর ঠাম্মা ভোঁদার জ্যাঠা শিবু ছোটন ওদের গড়ি, রোদ্দুরে শুকোতে দিই। ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী ওদের হাতে তুলে দিই মাটির নূতন জামা মাটির খাবার, ওরা খুব হাসে, খুশি হয়ে আমায় কত আশীর্বাদ করে, বলে, তুই জন্মে মা খেয়েছিস তো কি, তোর মনে বড্ড মায়া। আমি সারা বছর ধরে বীজ জোগাড় করে রাখি, বট অসুস্থ অশোক তেঁতুল, বিসর্জনের বাজনা শুরু হতেই আমি সব শূন্যস্থানে ওদের পুঁতে দিই। ওরাও হাসে, বলে, তুই তো অলক্ষ্মী নস, তুই আমাদের মা। দেবী দুর্গা জলে পড়তেই সেই জল ছিটকে আসে আমার মুখে চোখে, আমি স্পষ্ট দেখতে পাই আমার মা ডুবে যেতে যেতে আমায় বলছে, সোনা আমার, এভাবেই আকাশ আর অরণ্য হয়ে উঠবি তুই একদিন, দেখিস।